নমস্কার, অ্যানিম্যাল ট্রিটমেন্ট হাউস চ্যানেলে সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকের আলোচনা যেটা জানবো সেটা হলো অ্যানিম্যাল নর্মাল বডি টেম্পারেচার। হ্যাঁ, অ্যানিম্যালের বা পশুদের নর্মাল বা স্বাভাবিক বডি টেম্পারেচার। এই স্বাভাবিক বডি টেম্পারেচার না জানার কারণে অনেকেই প্রতারিতও হন। তো আজকে জানবো পশুদের স্বাভাবিক বডি টেম্পারেচার। আমার লিস্টে আছে প্রায় ঘরোয়া 10টা বা 10 ধরনের অ্যানিম্যাল, সবারই আলাদা আলাদা টেম্পারেচার, স্বাভাবিক টেম্পারেচার হয়। তো জানবো নর্মাল বডি টেম্পারেচার। তো এবার জেনে নেব আলাদা আলাদা 10টা অ্যানিম্যালের আলাদা আলাদা 10 রকমের স্বাভাবিক টেম্পারেচার। টেম্পারেচার সাধারণত ফারেনহাইটেই জানা হয়, তো সেই ফারেনহাইটেই জানব। প্রথমে 1 নম্বরেই আছে ক্যাটেল অর্থাৎ কাউ, যার নর্মাল বডি টেম্পারেচার 101.5 F অর্থাৎ ফারেনহাইট। দ্বিতীয় নম্বর অ্যানিম্যাল বাফেলো, যার নর্মাল বডি টেম্পারেচার 101.0 F অর্থাৎ ফারেনহাইট। তৃতীয় নম্বর অ্যানিম্যাল ক্যানাইন অর্থাৎ ডগ, যার নর্মাল বডি টেম্পারেচার 102 ডিগ্রি F। চতুর্থ নম্বর অ্যানিম্যাল ক্যাট অর্থাৎ বেড়াল, যার নর্মাল বডি টেম্পারেচার 101.5। পঞ্চম নম্বর অ্যানিম্যাল চিকেন বা পাখি জাতীয় প্রাণী, এদের নর্মাল বডি টেম্পারেচার 105 থেকে 107 ডিগ্রি F এর মধ্যেই ওঠানামা করে, এটাই এদের স্বাভাবিক টেম্পারেচার। ষষ্ঠ নম্বর অ্যানিম্যাল গোট অর্থাৎ ছাগল, এদের নর্মাল বডি টেম্পারেচার 103.8 ডিগ্রি F অর্থাৎ ফারেনহাইট। সচরাচর অনেকেরই গোট ফার্ম বা বাড়িতে পালনা করা হয় গোট অ্যানিম্যাল। তাদের এই স্বাভাবিক টেম্পারেচার জানার আগ্রহ থাকলেও হয়তো জানতে পারে না। আজ বলে দিলাম, অবশ্যই মনে রাখবেন। সপ্তম নম্বর অ্যানিম্যাল হর্স অর্থাৎ ঘোড়া, এটাও সচরাচর সবার বাড়িতে পোষা হয় না বা পালনা করা হয় না, তবু জেনে রাখা একান্ত প্রয়োজন। এদের নর্মাল বডি টেম্পারেচার 100 ডিগ্রি F বা 100 ডিগ্রি F অর্থাৎ 100 ডিগ্রি ফারেনহাইট। সচরাচর এই অ্যানিম্যালটা কিন্তু বাড়িতে পোষা হয় না বা পালনা করা হয় না। অষ্টম নম্বর অ্যানিম্যাল, এটা একটা আনকমন, সচরাচর সবার বাড়িতে পোষা হয় না বা পালনা করা হয় না। অ্যানিম্যালটি হলো এলিফ্যান্ট বা হাতি, এর নর্মাল বডি টেম্পারেচার 97.4 ডিগ্রি F অর্থাৎ 97.4 ডিগ্রি F বা ফারেনহাইট।
নবম নম্বর অ্যানিম্যাল, যেটা সচরাচর অনেকের ফার্মও আছে বা নিজেরা বাড়িতেও পালনা করেন। অ্যানিম্যালটি হলো পিগ, অর্থাৎ শূকর। এর নর্মাল বডি টেম্পারেচার 102.5 102.5 ডিগ্রি এফ বা ফারেনহাইট। দশম নম্বর অ্যানিম্যাল শিপ, অর্থাৎ ভেড়া, যার নর্মাল বডি টেম্পারেচার 102.3 ডিগ্রি এফ অর্থাৎ ফারেনহাইট। নমস্কার, আজ এই পর্যন্ত 10টা অ্যানিম্যালের নর্মাল বডি টেম্পারেচার বললাম, বা স্বাভাবিক শরীরের তাপ, সুস্থ অবস্থাতে শরীরের যে তাপ থাকে সেটা বললাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশানকে অ্যাক্টিভ রাখবেন ও চ্যানেলকে এগিয়ে যাওয়ার জন্য সাহস ও আগ্রহ প্রদান করবেন, বা এরকম ধরনের আরও ইনফরমেটিভ আলোচনা মানুষের মাঝে তুলে ধরতে পারি। নমস্কার, অ্যানিম্যাল ট্রিটমেন্ট হাউস চ্যানেলকে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।